মানুষকে বলা হয় আশরাফুল মাখলুকাত অর্থাৎ সৃষ্টির সেরা জীব। বিজ্ঞানও মানুষকে সবচেয়ে বুদ্ধিমান প্রাণী হিসেবে স্বীকৃতি দিয়েছে। মানুষের রয়েছে বিভিন্ন বিষয় শেখার সক্ষমতা এবং রয়েছে বিভিন্ন সমস্যার সমাধানের ক্ষমতা। আমরা বিভিন্ন যন্ত্রপাতি তৈরি করতে পারি এবং সেগুলো কাজে লাগাতে পারি। আমাদের নিজস্ব ভাষা রয়েছে এবং তার মাধ্যমে আমরা আমাদের আবেগ এবং অনুভূতিকে প্রকাশ করতে পারি। এক কথায় আমরা সৃজনশীল। কিন্তু প্রশ্ন হলো, যদি পৃথিবীর সকল প্রাণীর বুদ্ধি মানুষের মতো হতো তাহলে কি হতো? মানুষ কি তার আধিপত্য ধরে রাখতে পারত? এই সব বিষয় নিয়েই আজকের ভিডিওটি। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটিতে ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো খুব দ্রুত তোমার কাছে চলে আসে। বুদ্ধিমত্তার দিক থেকে মানুষের কাছাকাছি পর্যায়ে রয়েছে শিম্পাঞ্জি এবং বানর। এছাড়া ডলফিন, অক্টোপাস, কাক, কুকুর, বিড়াল, টিয়া পাখিও বুদ্ধিমত্তায় অন্য সব প্রাণীর চেয়ে উন্নত। কিন্তু মানুষ খুব সহজে এসব প্রাণীদেরকে নিজের পোষ মানাতে পারে। সেটা সম্ভব হয়েছে মানুষের উন্নত মস্তিষ্ক থাকার কারণে। আচ্ছা, যদি এমন হয় পৃথিবীর সব প্রাণীর বুদ্ধিমত্তা মানুষের সমান, তাহলে পৃথিবীর প্রাণীকুলে কি ঘটতো? এই প্রশ্নের উত্তর হলো বিশৃঙ্খলা। সকল প্রাণীর সমান বুদ্ধিমত্তা থাকলে একে অপরের উপর কৃতিত্ব স্থাপনের চেষ্টা করবে। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের মনস্তাত্ত্বিক বিষয়ের অধ্যাপক রবিন ডানবারের মতে, এমন হলে প্রাণীরা একে অপরকে হত্যা করবে। মানবজাতির ইতিহাসের দিক লক্ষ্য করলেই সমান শক্তির খারাপ দিক সম্পর্কে বোঝা যায়। বর্তমানে একে অপরের উপর আধিপত্য বিস্তার করার জন্য মানুষে মানুষে হত্যাকাণ্ড বেড়েই চলেছে। কারণ মানুষ নিজেই অপরিচিত এবং নিজের অস্তিত্বের জন্য হুমকিস্বরূপ। এমনকি মানুষ কারোর প্রতি কেউ সদয় না। প্রাণীদের মানুষের সমান বুদ্ধিমত্তা থাকলে তারা মানুষের একনায়কতন্ত্র আর মানবে না। এমনকি প্রাণীকুলে বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে। এক্ষেত্রে প্রাণীদের বিশেষ কিছু বৈশিষ্ট্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বর্তমান বিশ্বে যদি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়, তাহলে মালদ্বীপের মতো দেশকে কিন্তু গণনায় ধরবে না, কারণ এদেশে সেনাবাহিনী নেই। বিশেষ কিছু দেশ এই যুদ্ধের সামনের সারিতে থাকবে। ঠিক তেমনি প্রাণীদের মধ্যে যদি যুদ্ধ শুরু হয়, কিছু প্রাণী হিসাবের বাইরেই থাকবে। উদাহরণ হিসেবে তৃণভোজীদের কথাই ধরা যাক। এদের দেহে শক্তি যোগানোর জন্য দিনের অধিকাংশ সময় ঘাস খেতে হয়। ফলে এরা অন্যদের সাথে যোগাযোগ, কোনো যন্ত্র তৈরি এবং যুদ্ধে অংশগ্রহণের মতো সময় পাবেই না। আবার যারা আমিষ খায় তাদেরও কিছু সমস্যা হবে, কারণ তাদের আমিষ সংগ্রহ করতেই বেশিরভাগ সময় ব্যয় হতে পারে। আবার হাঙর, ডলফিন কিংবা তিমি এই যুদ্ধের বাইরে থাকবে, কারণ তারা সমুদ্রের পানিতে বন্দী। এভাবে অন্য প্রাণী তাদের চেনা পরিবেশের বাইরে টিকতে পারে না। তারা কখনোই বিশ্বজয় করতে পারবে না। তারা বড়জোর নিজেদের রাজ্যে কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে পারবে। তবে বাঘ, সিংহ, ভাল্লুক, নেকড়ে, হাতি এবং গন্ডারের মতো শক্তিশালী প্রাণীরা নিঃসন্দেহে মানুষকে চ্যালেঞ্জ করতে পারবে। প্রাথমিকভাবে তারা মানুষকে নিজেদের খাদ্যে পরিণত করবে, কিন্তু শেষ পর্যন্ত তারা মানুষের সাথে পারবেই না। কিন্তু পৃথিবীর ভয়ঙ্কর মাংসাশী প্রাণীদের চেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়াবে শিম্পাঞ্জি, ওরাংওটাং, বানর এবং গরিলা। এই প্রাণীদের বুদ্ধিমত্তা মানুষের কাছাকাছি, তাই খুব সহজেই মানুষের তৈরি কম্পিউটারে প্রবেশ করতে পারবে। এছাড়া শারীরিকভাবে তারা মানুষের থেকে এগিয়ে থাকবে। তারা খুব সহজেই মানুষের তৈরি যন্ত্রপাতি ব্যবহার করে নতুন নতুন প্রযুক্তি তৈরি করতে সক্ষম হবে। এমনকি তারা চাইলে আমাদের প্রযুক্তি হ্যাকও করতে পারবে। তবে মানুষের নিকটবর্তী এসব প্রাণী, যাদেরকে প্রাইমেট বলা হয়, তারা মানুষকে হাঁটিয়ে বিশ্ব শাসন করবে এমন মনে করেন না সেন্ট অ্যান্ড্রুজ বিশ্ববিদ্যালয়ের মনস্তাত্ত্বিক জোসেফ কল। তার মতে প্রাইমেটদের হঠাৎ করে বদলে যাওয়া পরিবেশের সাথে মানিয়ে নেওয়াটা খুব কঠিন হয়ে যাবে। এটা মানুষ যত সহজে করতে পারে, প্রাইমেটরা তা পারে না। তাদেরকে পরিবর্তিত পরিবেশে মানিয়ে নেওয়ার পর মানুষকে চ্যালেঞ্জ জানাতে হবে। অবশ্য মানুষের আগেই তাদেরকে মোকাবেলা করার পন্থা বের করতে পারবে। যেহেতু মানুষ এখন পর্যন্ত অন্য সকল প্রাণীর চেয়ে এগিয়ে রয়েছে, তবে শেষ পর্যন্ত পৃথিবীর সব প্রাণীর বুদ্ধিমত্তা মানুষের সমান হলে এক ক্ষতি বয়ে আনবে। পৃথিবীকে বড় এক ক্ষতি বয়ে বেড়াতে হবে। তবে শেষ পর্যন্ত মানুষের জয় হবে, কারণ মানুষের চেয়ে কল্যাণময় আর কোনো প্রজাতিই নেই। অন্য কোনো প্রাণী মানুষের মতো আর কোনো সমস্যা সমাধানও করতে পারবে না। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে
পরের ভিডিওতে।